নমস্কার আমার ইউটিউব বন্ধুরা, আমার আদর্শ রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি আমার রান্নাঘরে করব পাক্কন পিঠা, তালের পাক্কন পিঠা। তো চলুন এই পাক্কন পিঠা বানাতে কি কি লাগে একবার দেখে নেব। তালের পাক্কন পিঠা বানাতে আমার লাগবে তালের রস, লাগবে আমার চালের গুঁড়ো, লাগবে দুধ, আমার লাগবে চিনি আর অল্প একটু নারকেল গুঁড়া। পাক্কনের জন্য আমি একটু কাই করব, আর কাইয়ের জন্য আমি দিয়ে দেবো দুধ। আমি 250 গ্রাম মতো দুধ দিলাম, আর এতে দিয়ে দেবো আমি চিনি, অল্প একটু চিনি দেবো। আর দুধটা ফুটে গেছে, এতে আমি দিয়ে দেবো চালের গুঁড়ো, আর দেবো এতে আমি কোরানো নারকল, আর আমি এতে তালটা দিয়ে দেবো। দিয়ে সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আমি অল্প একটু এতে লবণ দিয়ে দেবো, টেস্টটা ভালো হবে। তো আমার কাইটা একদম রেডি। এবার আমি এটা একটা থালায় তুলে নেব। আমার এই কাইটা একটু ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি একটু চিনি সিরাপ বসিয়ে দেব। আমি সিরাপের জন্য এই 4 কাপে 2 কাপ জল দিয়েছি, আর 1 কাপ দেবো চিনি। আমার একটা পাতলা শিরা লাগবে, সেই জন্য আমি চিনিটা একটু কমিয়ে দিচ্ছি। আমার শিরাটা এদিকে ফুটে গেছে, এটা এদিকে হতে থাক, আর ওইদিকে আমি আমার ডোটা অনেকটাই ঠান্ডা হয়ে এসছে। এটা আমি এবার হাত দিয়ে একটু ভালো করে মেখে নেব। আমার ডোটা অনেকটাই নরম হয়েছে, সেই জন্য আমি এতে অল্প একটু চালের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। আমার ডোটা একদম রেডি, আর ওইদিকে আমার শিরাটাও হয়ে গেছে। আমি শিরাটা এবার নামিয়ে নেব। এবার আমি একটা একটা করে আমার পাকন পিঠা বানিয়ে নেব। আর আমি পিঠাটা বানাবো এই ছাঁচের মধ্যে। এই ছাঁচে পরে সুন্দর একটা ডিজাইন আসবে। পাকন পিঠা বানানো হয়ে গেছে, এবার আমি এটা তেলে ভেজে নেব। আমার কড়াইটা বসিয়ে দিয়েছি, অনেকটা গরম হয়ে গেছে। আমার কড়াইতে আগে থেকে তেল দেওয়া ছিল, আমি আরেকটু তেল দিয়ে দেবো। আর ভাজাভাজির জন্য আমি ছোট একটা কড়াই ব্যবহার করি, তাতে খুব ভালো হয় ভাজতে। আমার তেলটা গরম হয়ে এসছে, খুব বেশি একটা গরম দেওয়া যাবে না, তাহলে পুড়ে যাবে। হালকা গরমই দিতে হবে। আর আমি এটা কিন্তু একদম হালকা আঁচে ভাজবো। আমার তালের পাকন পিঠা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটা আমার এই চিনি সিরাপে 10-15 মিনিট রেখে দেবো ভেতরে ঢোকার জন্য। তারপরে আমি একটা প্লেটে তুলে নেব। আমার 10 মিনিট হয়ে গেছে। আমার পিঠাতে অনেকটাই শিরা ঢুকে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নেব। তো আমার তালের পাকন একদম রেডি। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকবেন আমার আদর্শ রান্নাঘর। অন্য কোনো দিন অন্য কোনো মজাদার রেসিপি নিয়ে আবার দেখা হবে। ততদিন সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।